বড় পরিসরে আমাদের এই পরিবেশনা বার্সাই পথ চলা, যেটা 26 নম্বর সব আপনারা দেখতে পাচ্ছেন। অলমোস্ট সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে থেকে আমাদের এখানে প্রোডাক্ট নেওয়ার জন্য কাস্টমার এবং পার্টি যারা বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তারা চলে আসছেন। এবং ঈদ মৌসুমে যেটা ঈদ কালেকশন আমাদের অলমোস্ট শোরুমে চলে আসছে। নিত্য নতুন আইটেম এবং ডিজাইন অলমোস্ট আমাদের ডিসপ্লে করা শো অবস্থায় থাকে। বার্সাই ফ্যাশন হাউস দিচ্ছে একদম রিজনেবল প্রাইজের উপরে প্রত্যেকটা আইটেম এবং ডিজাইন আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনের দ্বারা 100% কোয়ালিটি মেনটেন করে আমরা প্রোডাকশন করা হয়। এবং কোয়ালিটির শীর্ষে যেটা আপনার লাস্ট আপডেট ফেব্রিক্সের উপরে পাচ্ছেন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। হ্যালো এভরিওয়ান, আমি জুয়েল মুস্তাফিজ আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে। বার্সাই ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। নিচতলা এবং দোতলা মিলে আমাদের 5টি শাখা। এবং আমি যে স্পেসটাতে দাঁড়িয়ে আছি এটা বার্সাই পথে চলা 26 নম্বর শপ, দ্বিতীয় তলায় অবস্থিত। 2007 অর্থাৎ বার্সাইর জন্ম 2007 থেকে পথ চলার এটা 26 নম্বর শপ। এটা খুব বড় স্পেস নিয়ে আমাদের পরিবেশনা। আমার পিছনে দেখতে পাচ্ছেন অলরেডি অলমোস্ট এভরি আইটেম এবং ডিজাইন বার্সাই ফ্যাশন হাউসের পাঞ্জাবি, যেটা ঈদ কালেকশন। অর্থাৎ আপনারা ডিসপ্লে দেখতে পাচ্ছেন এগুলো সাইজ সাধারণত 4টা 38 থেকে শুরু, 38, 40, 42, 44 পর্যন্ত হয়ে থাকে। এবং খুব স্ট্যান্ডার্ড একটা সাইজের সমন্বয়, যেটা সেমি লংয়ের উপরে করা আছে। এবং এটা এমব্রয়ডারি ডিজাইন দেখতে পাচ্ছেন আপনারা, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনার দ্বারা। পাশে একটা দেখতে পাচ্ছেন যেটা শেড ডিজাইনের উপরে, যেটা বডি প্রাইস অলমোস্ট 1780 টাকা। অর্থাৎ 1480 টাকা থেকে শুরু, 1480, 1580, 1680, 1780, 1800, 1900 এবং 2380, 2480। পাশে আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্রিন্টার আরেকটা শেড, যেটা 100% কোয়ালিটি মেনটেন করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনের দ্বারা তৈরি করা হয়। বার্সাই ফ্যাশন হাউস দিচ্ছে একদম রিজনেবল প্রাইজের উপরে, খুবই মানসম্মত এবং ইউনিক টাইপের ফেব্রিকের উপরে, ইন্ডিয়ান ফেব্রিকের উপরে, যেটা আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা হয়। আপনারা আরেকটা দেখতে পাচ্ছেন যেটা পেস্ট কালার উপরে কাঠচুপি, হ্যান্ড কাঠচুপি, এবং খুব কোয়ালিটিফুল একটা কাঠচুপি দিয়ে করা আছে পাঞ্জাবি, যেটা 2380 টাকা বডি প্রাইস। অলমোস্ট এখানে আপনারা দেখতে পাচ্ছেন হিউজ ডিজাইন, হিউজ কালার ডিসপ্লে করা আছে। এই স্বল্প পরিসরে সব আইটেম দেখানো পসিবল না। বার্সাই ফ্যাশন হাউস আপনার সরাসরি ভিজিট করলে চলে আসুন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আর যারা অবস্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে। এবং যে কোনো ওয়েবসাইটে অর্থাৎ অনলাইনে যে কোনো পেজে আমাদেরকে পাচ্ছেন নিঃসন্দেহে। অনলাইন আমাদের ইউটিউব চ্যানেল এবং হোয়াটসঅ্যাপ, ভাইবার, ইমো আমাদেরকে পাচ্ছেন নিঃসন্দেহে। বার্সাই দিচ্ছে আপনাদেরকে একদম ঈদ কালেকশনের জন্য অলমোস্ট সব আইটেম এবং ডিজাইন আমাদের ডিসপ্লে করা শো অবস্থায় আছে। আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিতে পারবো পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে। যার অবস্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন। এবং আমাদের প্রোডাক্টগুলো যেহেতু আমরা হোলসেলার, সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা এবং থানা পর্যায়ে আমরা হোলসেল এবং রিটেল সেল করে থাকি, সেক্ষেত্রে আপনি আপনার শহরে আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন নিঃসন্দেহে যে কোনো ফ্যাশন হাউসে। আপনি আপনার শহর থেকে আমাদের প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। একদম রিজনেবল প্রাইজের উপরে আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন 100% কোয়ালিটি মেনটেন করে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনের দ্বারা তৈরি করা হয়। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে আছি বার্সাই ফ্যাশন হাউসের মেগা শপে, যেটা অলমোস্ট আমার দুই সাইডেই ডিসপ্লে করা আছে শার্ট, যেটা ফুল স্লিপের উপরে শর্ট শার্ট এবং ফুল স্লিপের ফর্মাল শার্ট, হাফ স্লিপের শর্ট শার্ট এবং হাফ স্লিপের ফর্মাল শার্ট। এই শার্টগুলো প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা ফেব্রিক আমাদের ইউনিক টাইপের এবং লাস্ট আপডেট ফেব্রিকের সমন্বয়ে, যেটা ইন্ডিয়ান ফেব্রিক এবং ডিজিটাল প্রিন্ট। আপনারা দেখতে পাচ্ছেন সো হিউজ, অলমোস্ট হিউজ ডিসপ্লে করা আছে বার্সাই ফ্যাশন হাউসের, যেটা সচক্ষে সরাসরি ভিজিট না করলে আপনারা বুঝতেই পারবেন না। এই স্বল্প পরিসরে আমি সব আইটেম দেখানো পসিবল না, যেহেতু খুব সংক্ষিপ্ত সময়ের জন্য আপনাদের মাঝে আমি ফিরে আসি। সরাসরি চলে আসুন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। এবং ডেফিনেটলি আমাকে পাচ্ছেন এখানে নিঃসন্দেহে। এবং আপনারা যারা অবস্থান থেকে যোগাযোগ করতে চাচ্ছেন চাইলে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া আছে এবং এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিতে পারবো পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে। এবং যারা রিটেল অর্থাৎ খুচরা কেনাকাটা করতে চাচ্ছেন, আপনার শহরে আমাদের প্রোডাক্টগুলো পাচ্ছেন নিঃসন্দেহে, যেহেতু বার্সাই হোলসেল করে প্রত্যেকটা থানা এবং জেলা পর্যায়ে। বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। ডেফিনেটলি আমাদের প্রোডাক্ট গুণগত মানের শীর্ষে এবং কোয়ালিটিফুল এবং 100% গ্যারান্টি সহকারে আমরা হোলসেল এবং রিটেল সেল করে থাকি। এবং আপনারা যারা বিজনেস করার জন্য নিতে যাচ্ছেন, সেল করতে যদি না পারেন, সেক্ষেত্রে আপনি চেঞ্জ করে নিতে পারবেন কোম্পানি সিস্টেম অনুযায়ী। ওকে ভিউয়ার্স, ঈদের জন্য বার্সাই ফ্যাশন হাউস নিয়ে আসছে অলরেডি গোলগোলা টি শার্ট, পলো টি শার্ট, চায়না, তারপর পাঞ্জাবি, ফুল স্লিভ শর্ট শার্ট, ফুল স্লিভ ফর্মাল শার্ট, হাফ স্লিভ শর্ট শার্ট, হাফ স্লিভ ফর্মাল শার্ট। সব ইউনিক টাইপের ফেব্রিক এবং ইউনিক টাইপের ডিজাইন দিয়ে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে নিজস্ব ডিজাইনের দ্বারা প্রোডাকশন করা হয়। আপনারা সরাসরি ভিজিট করার জন্য চলে আসুন বার্সাই ফ্যাশন হাউস, আজিজ সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আর যার অবস্থান থেকে আমাদেরকে অর্ডার করতে পারেন, আপনার কাঙ্ক্ষিত প্রোডাক্টটি আমরা পৌঁছে দিতে পারবো পরিবহনের মাধ্যমে কন্ডিশন করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন।
নেক্সট আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন। বার্সাই ফ্যাশন হাউস, আজি সুপার মার্কেট, শাহবাগ, ঢাকা। আল্লাহ হাফেজ।